गाइस आई एम रिया एंड वेलकम बैक टू माय चैनल रियाज वर्ल्ड। आज के हलो संडे और आज के तुम्हारा अनेक दिन पर नतून एक ब्लगे देखो तर अनेक कारण हमारे शरीर माझे भलो छो ना तरह को ब्लग हमें दीते सकाल बेला संडे आज के गरम गरम पटल भाजा और परोटा और रुटी बनिए हजबैंड खावा गए और आज के जो संडे आज के चिकेन बना और मैं मोटामुटी एन कषाते बसे दिए थाला बसन सकाल बेला जा जा सब मैं धोआ माजा हो गए चालटा के भिजिए दिए देखते एखानटा चिकेन कषा हे डाल कल के रोचे पटल भाजा तो सकाले बसि रेखे दिए शाक भाजाओ छो और एक जिनिसो करेछि भेंडी भाजा तुम्हारे एक देखिए दी से भेंडी भाजा पटल भाजा ये भेंडी पेज टमेटो दिए भेजे एखे पटल भेजे और एखे चालटा के भिजिए रेखे और एदि के चिकेन कषते दिए दिए बेसिक्षण समय लागे ना और तरपर एटा हो गए भात चापिए देव रान्ना कमप्लीट कर एक घंटा रेस्ट निये तारपर आमी स्नान करते गेछिलाम और आज के जेहेतु सान्डे आज के मानी सान्डे बोले कथा ना आज के डेटटा छिलो शैम्पू करार मानी प्रत्येक सप्ताहे आमी पाँच थेके छ दिन शैम्पू करी बाट एक दिन आमार एकटा गैप हो गेछिलो दो दिन एक दिन बादे बादे और एक दिन मानी शैम्पू करी आमी और आज के शैम्पू कर निलाम हजबैंड गेछे बाइरे संडे बोले बंधुदेर संगे गल्प करते और आमार तो स्नान करा कमप्लीट हो गेछे आमी एखन खूब जोरे खिदे पे गेछे आमार देड़टा बजे और एखन आमी खेये नेब और हजबैंड जखन आसबे ओके तारपर आमी गुछिए देब। तो दुपुरे खाबार निये बसे पड़ेछि एखाने पटल भाजा आछे एखाने कमली शाक भाजा और आछे एक पिस चिकेन और आलू बस आमी एकदम चिकेन बेशी भालो खाई ना और एमनिओ आमी एतो पदेर बेशी भालो खेते पछंद करी ना तो जा रान्ना करेछि सब हजबैंडेर जोन्नो रान्ना करेछि एखन टीवी देखबो और दुपुरे खावाटा सेरे नेब। तो दोपुर खावा गेछे कमप्लीट और हजबैंडो चले एसेछे बाट हजबैंडेर बाड़ी एसेओ तो शांति नहीं जेटा शांति नहीं बोला भूल माने नीचे जो गोला आछे जो डगीटा आछे ओके स्नान करानोर आज के दिन आज के रविवार होले ओदेरके स्नान करिए दे आज ओपरे जो कुकुरटा तुम्हारा देखो एंजेल ओके स्नान करिए दिए तारपर बाइरे गेछिलो और एखन गेछे गोबलाके स्नान कराते रविवार होले ओदेर स्नान कराय आसले गरमकाले ना ओदेर एकटू बेशी स्नानेर प्रयोजन हय तो सेटाई स्नान कराते गे तरपर इसे स्नान करपर खेते बस तुम्हारा शुद्ध देखो ए प्राय दुटो दस पंद्रह बेचे गे कख खाए से घसते माचते माचते और से मैं खावा दावा करो चारटे चारटे बजिए देवे तो जैक हमें खे नहीं एक शुए थकब तरपर तो हजबैंड के खेते दिए दिए एखे आज भेंडी भाजा पटल भाजा कमली शाक डाल एखे चिकेन आई जे हजबैंड सबके हाई बोले दाओ हाटाहाटी करब और गोबला गोबला के आज के स्नान करिए दिए हजबैंड जानला दिए देखे कि नीचे आज के एक तो हाटाहाटी कर कारण आज के बाहरे बेश हावा अन्य दिन तुलन गरम तो आछे किन्तु एरकम हावा खूब एक माने सब समय है ना तो तार जोन्नो एकटु नीचे आमी घोराघुरी करछि आर ओई जे आमार हजबैंड बसे आमाय डाकछे। जीवन संगी हो गए अने के भूले गाने मास्क पढ़ी कारण जखन देखी जो एकदम पब्लिक प्लेसे जाने अनेक संख्यक लोक तक तो मास्क पड़ते ही किन्तु सत्य कथा बोलते गरमे मास्क पड़ते भीषण कष्ट तो जैक हमें हजबैंड जाब एक मंदिरे और हजबैंड जा रुद्रदार दोकने तुम्हारा आगे जाओ वो अकोरियम दोकने हजबैंड जाब लोकनाथ बाबार मंदिरे ये बनगाते ही
তো দেখো আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, আর আজকে তোমাদের সম্পূর্ণটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে দেখিয়ে দেব। এই মন্দিরে ঢুকতেই দেখো দুপাশে সুন্দর করে ফুল গাছ লাগানো, মাঝখানে বিশাল বড় একটি শিব ঠাকুরের মূর্তি আছে, আর পাশে ঘণ্টা আছে একটা বড় মাপের, ওটা সবাই যেতে আসতে বাজাচ্ছিল। আর ভেতরে ঢোকার দু সাইডে কিন্তু সুন্দর বাগান করে দেওয়া, এটা লোকনাথ বাবার মন্দির। আর ভেতরে দেখতেই পাচ্ছ এখানে গণেশ ঠাকুর আছে, পার্বতী আছে, শিব ঠাকুর আছে দাঁড়িয়ে, আর তার উপরে যে বিশাল আকৃতির এই মানে শিব ঠাকুরটা রয়েছে এটা খুবই সুন্দর লাগছে দেখতে। এর আগেও আমি এসেছি, এটা বনগাঁর বারোর পল্লী এই যে ক্লাব আছে তার পাশেই অবস্থিত, এখানে সবাই আসতে পারো, এসে কখনো ভিজিট করে যেও, দেখে যেও, লোকনাথ বাবার দর্শন করে যেও। আর বারবার করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছিলাম যে কত বড় শিব ঠাকুর। আর এই হচ্ছে মন্দির, ভেতরে সকলেই আসে, এটা 8:30 নাগাদ বন্ধ হয়ে যায়, রাতের দিকে বন্ধ হয়ে যায় 8:30 নাগাদ। আর এখানে টোকন সিস্টেমও আছে, কেউ যদি দুপুরবেলা প্রসাদ নিতে চাও তো আগের থেকে এসে বুক করে রাখলে এই মন্দিরে তোমরা পোলাও ভাত থেকে নিরামিষ যে সমস্ত প্রসাদ হয় সেটা কিন্তু দেওয়া হয়। এখানে মনে হয় খুব সন্ত 60 টাকা কি 100 টাকা এরকম করে কুপন সিস্টেম আছে, এটা তোমরা আগের থেকে এসে জেনে নিতে পারো। যদি তোমরা চাও যেখান থেকে প্রসাদ নিয়ে যেতে চাও বাড়িতে সেটাও নিয়ে যেতে পারো। আর এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর এই যে বিগ্রহ রয়েছে খুবই সুন্দর এবং পুরোটাই সাদা সাদা করে দেওয়া, যেহেতু লোকনাথ বাবা সাদা মূর্তি তার জন্য পুরোটাই সাদা খুব সুন্দরভাবে গোছানো। প্রতি বছর এখানে জন্মাষ্টমীতে খুব বড় করে পুজো হয়, রোজই পুজো হয় কিন্তু জন্মাষ্টমীতে বড় করে পুজো হয়, এবং শিবরাত্রের দিনও কিন্তু এখানে বড় করে পুজো হয়, সবাই এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢালতে আসে, প্রচুর ভিড় হয়। আমিও এসেছি, এর আগেও আমি যখনই একটু সময় পাই মন্দিরে চলে আসি, কিন্তু সবসময় ব্যাপারটা হচ্ছে 8:30-এর মধ্যে, 8:00 থেকে 8:30-এর মধ্যে বন্ধ হয়ে যায় সন্ধ্যাবেলায়, তো তার আগেই কেউ চাইলে এখানে অবশ্যই কিন্তু আসবে, আর একদম আসলে না মনটা একদম শান্ত হয়ে যায়, খুব ভালো লাগে। তো আমি এখান থেকে মোটামুটি দর্শন করা হয়ে গেছে, এবার যাব রুদ্রদার দোকানে, পাশেই রুদ্রদার দোকান, অ্যাকোরিয়ামের দোকান, মাছের অ্যাকোরিয়ামের দোকান, তো সেখানে যাব, ওখানে হাজবেন্ড আছে, বেশি দূর না, 2-1 মিনিটের রাস্তা। তো দাদার দোকানে চলে এসেছি, খুব সুন্দর সুন্দর এখানে মাছ ছিল, দেখে এত ভালো লাগছিল না, নতুন নতুন কত মাছ, প্যারট এগুলো। আর আমার যেহেতু অ্যাকোরিয়াম ছিল আমার বাপের বাড়িতে, তো সেগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর মাছ এখানে। এই দোকানটা সেল হয়, তোমরা যারা অ্যাকোরিয়ামে ইন্টারেস্টেড বারোর পল্লীতে এখানে অ্যাকোয়া প্লাজাতে চলে আসতে পারো, এখানে বিভিন্ন রকমের মাছের জিনিসপত্র সমস্ত কিছু পাওয়া যায় দাদার দোকানে। আর আমার অ্যাকোরিয়ামটাও এখান থেকে দাদা বানিয়ে দিয়েছিল, মাছ টাছ এখান থেকেই নিয়েছিলাম, তো যাই হোক ওটা দেখাশোনার অভাবে ওটা তুলে দেওয়া হয়েছে, কিন্তু আমার শ্বশুর বাড়িতে কিন্তু এখনও মেরিন অ্যাকোরিয়াম আছে, আর আমার হাজবেন্ড ওটা নিজে হাতে তৈরি করা। তো এখান থেকে বেরিয়ে সোজা যাবো, একটু বাজারে কেনাকাটা আছে, তারপর যাব সোজা বাড়ি। তো ঘুরে চলে এসেছি, বেশ কিছু জিনিস কেনাকাটাও করেছি, এই যে টেবিলের উপর রয়েছে, এগুলো দেখাবো। বাইকে যতক্ষণ ছিলাম, যতক্ষণ চলছিল বাইকটা ততক্ষণ বেশ ভালো লাগছিল, কিন্তু কোথাও দাঁড়ালে এমন বাজে পরিস্থিতি ছিল সে আর বলার মতো না, আজকে তো মনে হচ্ছে রেকর্ড গরম এর অবস্থা এমন। তো যাই হোক চলো তোমাদের আমি একটু দেখিয়ে দিই কী কী কেনাকাটা করেছি, তারপরে তো একটু ড্রেসটা চেঞ্জ করে একটু বসবো, দিয়ে মায়ের সঙ্গে কথা বলবো, এখন প্রায় 9:15 বেজে গেছে, আর বেশি দেরি করবো না। তো এখানে আমি নিয়ে এসেছি 500 মুড়ি, এখানে চিপস রয়েছে, আঙ্কেল চিপস হাজবেন্ডের পছন্দ, আর এখানে আলুর ঝুরি ভাজা রয়েছে, এটা খুবই মানে ভালো, মানে ভাজাভুজি যখন করতে ইচ্ছা করেন এটা দিয়ে চালিয়ে দিই। আর এর মধ্যে রয়েছে এখানেও কিছু ওই যে পাইপ চিপস হয় না যেগুলো ভেজে খেতে হয় সেটা, আর এখানে রয়েছে চিড়ে, তো এখানে 250 চিড়ে, এখানে 200 পাইপ ভাজা, ব্যাস এই কটা আজকে কেনাকাটা হয়েছে। ফ্রেশ হয়ে গেছি আর এখন ডিনার করতে বসে গেছি, আর আজকে ডিনারে কী দেখো, চি এটাকে ভিজিয়ে খাচ্ছি কারণ পেটের অবস্থা একদম ভালো না, আমি খুব একটা রিচ খাবার খাই না, তবুও এত গরম পড়েছে। দুপুরে কী লাঞ্চ করেছিলাম সেটা তো তোমাদের দেখিয়ে দিয়েছি, তার সত্ত্বেও এত গরমে না পেটটা গরম হয়ে গেছে, তো আমি ভাবলাম এর থেকে ভালো খাবার আতে হয় না। তো চিড়েটাকে পাতলা চিড়েটাকে ধুয়ে ভালো করে 2-3 বার ধুয়ে সেটাকে লবণ দিয়ে একটুখানি মেখে দিয়ে আমি ডিনারটা আজকে করে নেবো। আর এখন বাজে প্রায় 9:45 বেজে গেছে, আর আজকে একটু দেরি হয়ে গেছে ডিনারটা করতে, যাই হোক আমি ডিনারটা সেরে নিই তাহলে।
দাওয়া সেরে তারপরে একটু স্নান করে নিলাম। এত গরম পড়েছিল, স্নান না করে আর থাকাই যাচ্ছিল না। তো আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে রাত্রেবেলায়, আর হাজবেন্ডের খাওয়া এখনো বাকি আছে। ও কখন খাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। ওর খাবার দাবার সব গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, আমি ঘুমিয়ে পড়বো আর ওর মতন কখন খেয়ে দিয়ে নেবে। তো যাই হোক, আমি আমার ব্লগ এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের জন্য টাটা।